बिस्मिल्लाह रहमान रहीम अस्सलामु आलैकुम सुप्रिय दर्शक मंडली आशा करी अपनारा सकले भालो आछेन। सुप्रिय दर्शक मंडली आज के आम्रा चले आसछि मुंशीगंज जिला सिराजदी खान थानार मालखानगर यूनियने आनिसुर रहमान रियाद भाईर छागलेर खामारे। तो दर्शक मंडली आपनारा अनेकेई एखन उन्नत छागल लालन पालन करते चान और ये लालन पालन करते गिए आपनारा कोथा थेके एगुलो संग्रह करबेन बा अनेकेई इंडिया थेके ई छागलगुलो आनते चान तो अपनारा किभाबे संग्रह करबेन से विषय निये आपनादेर साथे कथा बोलबो। पाशापाशी ए छागलगुलो लालन पालन करते गिए कोनो धरनेर समस्या हय किना बा खाबार दाबारे कि रकम खरच हय आपनारा किभाबे एकटा बासस्थान निर्माण करबेन से विषय निएगुलो आलोचना करब। तो आशा करी सम्पूर्ण समय जुड़े आपनारा आमादेर साथेई थाकबेन। आसलामु आलाइकुम भाई, केमन आछेन? वालेकुम आसलाम, आलहामदुलिल्लाह आमि खूब भालो आछि। तो भाई शुरूते आपनार परिचयटा एकटु देन। आमार नाम महमूद देवान जनी। अपना ठिकाना लोकेशन सह विस्तारित एक बोलें। जी हमारे ठिकाना हे मुंशीगंज जिला सिराजदी खान थाना मालखानागर यूनियन काजीरबाग ग्राम। काजीरबाग ग्राम जी। तो भाई अपना एखे तो असंख्य एक छागल खामार देखते तो यार जत्राटा कि शुरू? यार जत्राटा मूलत हे उपजिला चेयरमैन साहेब ऐले आनिसुर रहमान रियाद उन्नी बेकारत दूरीकरण और युव समाज अनेक साइड व्यवसा शुरू करछे पाशापाशी छागलेर बिजनेसटा ओनार ही आपनार दिक निर्देशना और परामर्श अनुयायी आमाके दिए एटा कराय आज थेके 14 मास पूर्वे। तो एटा सम्पूर्णई रियाद भाई सम्पूर्ण चिंता भावना एई छागलेर खामारटा शुरू हय आर कि। माने आपनार बेकारत्वेर कर्मसंस्थान सृष्टिर जन्यई तिनि अन्यान्य व्यवसार पाशापाशी छागलेर खामारटा दिएछेन। जी जी। आच्छा, तो कि जातेर छागल दिए खामारटा शुरू करलेन? एखाने प्रथमत आमरा मूलत आसले उन्नत जातेर छागल दिए शुरू करते पारि नाई ओई समय आमरा अतटा माने अभिज्ञ छिलाम ना बा जानतम ना ओई समय करज जातेर किछु छागल किनछिलाम ओई समयटाय आर एखन आल्लाहर रहमते आमादेर सारा बांग्लादेशे जत जाति आछे भालो भालो सब जातेर छागल आमादेर एखाने आछे। ई जे आपनि करलेन प्रथम करज एखन उन्नत आपनार काछे कि मने हय कोनटा दिए भालो शुरू करा? आमी बोलबो जे करस दिए शुरू कराटाई भालो बा केउ जदि उन्नत जात दिए करते चाय ताओ भालो तबे एटा सम्पूर्णई आपनार जातेर उपरे डिपेंड करे ना। केउ जदि खामारी खामार करार आग्रह थाके बा इच्छा थाके ताहले से जेई जातेटाई किनुक ना केन तार आपनार लक्ष्य थाकते होबे एटाके किने आनार परे आपनार पर्यवेक्षण परिचालना एबं ओर खाद्य एगुला सब चिकित्सा एगुलो सब किछु जदि ओरे सम्पूर्ण परिपूर्णभावे दिए राखते पारे ताहले जे कोनो जाति होक ना केन आपनार छागल दिए लाभवान होवा जाबे। ना प्रथमे छागल छागल जेहेतु एक दाम कम प्रथमे करज छागल दिए शुरू कर ले मन है भलो लालन पालन शिखार पर तरह उन्नत दिखे गलो जमन आपनारा गेसें ये मन है सब चे भलो। हाँ ये भलो तब उन्नत जत जरा ना कि पूर्वे छागलर विषय जर ना कि अभिज्ञता अभिज्ञता सम्पन्न जरा आदेश तर परामर्श तरह बोलो आ कि ता उन्नत जत दिए कराटाई भलो। अच्छा, अपना एखे तो बेसिभागे देखते इंडियन छागलगुलो किधरण छागल आखने आोतापुरी हरियाणा सिरोहि गुजरी तारपर जमुनापुरी जमुना हानसा तारपर कोटा। अच्छा, छागलगुलो आपनारा संग्रह करछेन किभाबे? आमरा आसले प्रथम प्रथम जारा नाकि इंडिया थेके इनपोर्ट करे जेमन ढाकार मध्ये एकजन बड़ो भाई आछे जामिल भाई ओनार काछ थेके किछु संग्रह करछि तारपर आरो अन्यान्य चिटागांग तारपर आपनार नोआखाली पटुआखाली एरकम जायगा जायगा थेके आमरा संग्रह करि जरा बॉर्डर पास करे आने तादेर थेके आपनारा संग्रह? हाँ, तादेर काछ थेके मूलत आमरा संग्रह करछि। अच्छा, आमरा तो जानि बॉर्डर पार हये जे छागलगुलो आसे एगुलो अनेक समय रिजेक्ट हय बा असुस्थ हये जाय আপনি যে ক্রয় করলেন এরকম ধরনের কোনো কিছু পাইছেন কিনা? হ্যাঁ, এরকম হয়। তবে আমাদের ক্ষেত্রে এই ক্ষেত্রে মাত্র আমরা দুইটাই মাত্র এরকম সমস্যা পাইছি, পায়ের মধ্যে সমস্যা পাইছিলাম। এছাড়া যে বড় এফেক্ট করে যে আপনার যে রোগগুলো যেমন পিপিআরে অ্যাটাক করে তারপরে আপনার ছাগলে খাদ্য মন্দা হয়ে যায় অসুস্থ জ্বর ঠান্ডা সর্দি কাশি এরকম এখনো আমাদের পড়ে নাই। যাক, তাহলে খুব ভালো। আর এমনিতে অনেক সময় আছে যে রিজেক্ট ছাগল দিয়ে দেয় ইন্ডিয়া থেকে, তা আপনারা যে কিনছেন এগুলোর মধ্যে কি রিজেক্ট কোনো ছাগল পাইছেন কিনা? হ্যাঁ, আসলে আমাদেরকেও একটা পড়ছিল, সেটা হচ্ছে যমুনাপুরী একটা ছাগল ছিল আমাদের, ওইটা আসলে আমাদের বলে দিয়েছিল যে গাবিন, কিন্তু আসলে আমরা আনার পরে প্রায় এক বছর ওটাকে লালন পালন করি, কোনো গাবিনের তো কোনো কথাই নেই, পাশাপাশি ওটা আমাদের বাচ্চা এখানে হয় নাই, পরে অবশেষে আমরা অন্য আরেকটা খামারির কাছে সেল করে দিছি। আচ্ছা, আপনারা কতগুলো সংগ্রহ করেছিলেন? আমরা এইভাবে আপনার উন্নত জাতের 30-35টার মতো সংগ্রহ করেছিলাম। 30-35টা থেকে শুধু একটা মাত্র আপনারা রিজেক্ট পাইছেন, বাকিগুলো সব ভালো পাইছেন? হ্যাঁ, বাকি মোটামুটি সবগুলো ইনশাআল্লাহ ভালো। আচ্ছা, কেউ যদি মনে করেন ইন্ডিয়া থেকে কিনতে চায় বা ইন্ডিয়া থেকে আনতে চায় তারা কিভাবে আনবে? তারা বড় বড় যারা নাকি ইনপোর্ট করে তাদের সাথে যোগাযোগ করব, অথবা আমাদের আমাদের মতো যারা ছোটখাটো খামারি আছে তাদের সাথে যোগাযোগ করব, অবশ্যই তারা নিতে পারবো। আচ্ছা, সরাসরি তো আনা যায় না, এরকম বড় ভাই মাধ্যমে তো আনতে হয়? সরাসরি আপনি চাইলে আনতে পারবেন, আপনার ওইরকম স্কোপ বা সুযোগ যদি আপনার কারোর সাথে ওইরকম যদি সম্পর্ক থাকে তাহলে আপনি আনতে পারবেন, আদারওয়াইজ আপনার সম্ভব না।
এগুলো অনেক ঝামেলার বিষয়। জি জি। আচ্ছা তো ভাই, আপনি এই যে উন্নত জাতের ছাগলগুলো লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন? এটা আসলে এটা একটা কন্টিনিউ একটা রুটিন আছে, আমরা রুটিন অনুযায়ী সব কিছু করতেছি। এটার খাদ্য, বাসস্থান, চিকিৎসা এগুলো সব কিছু মেনটেন করেই আমরা লালন পালন করতেছি। খাদ্য হিসেবে কী দিচ্ছেন? খাদ্য হিসাবে আমরা সকালে দানাদার খাদ্য দিতেছি, যেমন আপনার গমের ভুষি, ভুট্টা ভাঙা, গম, মানে মিক্সার আর কি, যেটাকে বলে মিক্সার করে আমরা সকালবেলা দানাদার খাদ্যটা দিই সকাল থেকে শুরু। আচ্ছা, একটা ছাগলকে দৈনিক কী পরিমাণ দানাদার খাদ্য দেন? আপনার একটা ছাগল, আপনার ছাগল একটা কথা বলতে, ছাগল আপনি যত দিবেন ততই খাইব, তবে ছাগল একটা পরিমাপ আছে। যদি অ্যাডাল্ট ছাগল হয় কী পরিমাণ? অ্যাডাল্ট ছাগল হলে আপনার মিনিমাম আপনার হাফ কেজি দিতে হবে মিনিমাম। আর বাচ্চাদেরকে যে পরিমাণ খায়, ওরা যতটুকু টোকা টোকা খায় এই আর কি। আচ্ছা, আর এমনিতে কাঁচা ঘাস? কাঁচা ঘাস আপনার পর্যাপ্ত পরিমাণে, আপনার কাঁচা ঘাস, কারণ ছাগল আপনার মূলত আপনার ছাগল কাঁচা ঘাসের উপরেই সম্পূর্ণটা ডিপেন্ড করে, তা আপনার কাঁচা ঘাস আপনি যত দিবেন ততই খাইবে। এটার কোনো ছাগল পালতে গেলে অবশ্যই আগে আপনাকে ঘাসের ব্যবস্থাটা করতে হবে, এটা? হ্যাঁ, আমাদের করা আছে, আমাদের ওই পাশে অনেক জায়গা নেওয়া আছে, ওই পাশে আমরা খেত বুনছি। এমনিতে যারা নতুন করে তাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের সংগ্রহ থাকলে তাদের খামার করতে গিয়ে খরচের পরিমাণটা অনেক কমে যাবে। হ্যাঁ, 100% ডেফিনেটলি। এই যে আপনার এই যে ছাগল পালন করতে গিয়ে একটা ঘর নির্মাণ করছেন, ঘরটা নির্মাণ করতে আপনাদের কত টাকা খরচ হয়েছে? আমাদের এই সেটটা কমপ্লিট করতে আপনার প্রায় 675,000 টাকার মতো খরচ হয়েছে। বিশাল বড় সেট। হ্যাঁ, আমাদের এটা অনেক বড় সেট। কেউ যদি চায় ছোট করেও করতে পারবে, এটাতে কতগুলো ছাগল পালা যাবে? আমার এখানে 130টা প্লাস পালতে পারবো। আচ্ছা, কেউ যদি কম পালে সে আর কম টাকার মধ্যে করতে হবে, এবং মাচা সিস্টেম করতে হবে অবশ্যই। ডেফিনেটলি মাচা সিস্টেম করতে হবে, কারণ আপনার ছাগলকে ঠান্ডাজনিত কোনো মানে ভাইরাসজনিত কোনো রোগে যাতে অ্যাটাক না করে সেদিকে আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আচ্ছা, মাচাটা কত ফুট দিবে মাটি থেকে? আপনার মাচাটা সবচেয়ে ভালো হয় আপনার 3 ফিট, 3.5 ফিট এরকম উচ্চতা দিলে সবচেয়ে ভালো হয়, যাতে করে, কারণ আপনার যখন শীতের দিন যখন ঘরটা পুরো আবদ্ধ অবস্থায় থাকে, ওই ক্ষেত্রে আপনার যদি ছাগল যখন পোষা পায়খানা যখন নিচে পড়বে, তখন ওদের একটা পায়খানা পোষা থেকে একটা গ্যাস তৈরি হয়, ওই গ্যাসটা যদি আবার ছাগলের নাক দিয়ে নিঃশ্বাস দিয়ে নেয় তাহলে ওটা ওরা অসুস্থ হয়ে পড়ে। এই জন্য আপনার যদি উচ্চতাটা একটু বেশি থাকে তাহলে আপনার গ্যাসটা একটু কম হয়। আচ্ছা, আর এমনিতে তো ভ্যাকসিন হিসাবে এগুলো দিয়ে থাকেন একটা রুটিন মাফিক? হ্যাঁ হ্যাঁ, এটা আমরা কন্টিনিউ দিয়ে থাকি। আচ্ছা তো ভাই, আপনি তো বলেছিলেন যে কেউ যদি বড় ভাইদের মাধ্যমে থেকে আনাইতে চায় ছাগল, তাও আনতে পারবে, বা আপনাদের থেকে ছোট ছোট খামারি থেকেও নিতে পারবে। আমার অনেক দর্শকই চাই যে প্রকৃত খামারিদের থেকে নিতে, তা আপনার এখান থেকে কিছু বিক্রি করবেন কিনা? হ্যাঁ, আমরা এখান থেকেও কিছু বিক্রি করব, আমাদের এখানে কন্টিনিউ বিক্রি হইতেছে, ছোট বড় বাচ্চা গাভিন যে যেরকম রুচি অনুযায়ী নিতেছে। আচ্ছা তো চলেন, আপনার এখানে কিছু ছাগল দেখি এবং আমার দর্শকদেরকে দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। আচ্ছা ঠিক আছে। তো জনি ভাই, আমরা একটা বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল? এটা ভাই তোতাপুরি। তোতাপুরি ছাগল, এটা তো শিং নাই, মুন্ডি ছাগল? হ্যাঁ। আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? এটা নতুন 6 দাঁত। নতুন 6 দাঁত। আগে বিয়ান কয়টা দিছে? আগে বিয়ান আমাদের এখানে একটাই দিছে, এর আগে কয়টা দিছে সেটা আমার জানা নাই আর কি। আচ্ছা, কয়টা বাচ্চা দিছে? একটা বাচ্চাই দিছে। একটা বাচ্চা দিছে, বাচ্চাটা কি? পাঠা বাচ্চা। পাঠা বাচ্চা। বাচ্চাটা দিছে কতদিন হয়েছে? বাচ্চাটা হয়েছে 1 মাস 13 দিন। 1 মাস 13 দিন। এখন যদি বাচ্চাটা সহ ছাগলটা কেউ নিতে চায় কত টাকা লাগবে? ছাগল আর বাচ্চা সহ নিতে গেলে আপনার এটা 1,10,000 টাকা লাগবে। তাই আলোচনা করা যাবে তো? হ্যাঁ অবশ্যই কিছু আলোচনা করা যাবে, তবে আহামরি তেমন কিছু আলোচনা নাই। আচ্ছা চলেন, তারও দেখি। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি বাচ্চার সহ, এটা কি জাতের? এটা ভাই তোতা, এটা 100 তোতা। এই যে ওর মুখের ব্যান দেখেন, আর এটা হচ্ছে 4 দাঁত পড়ে গেছে, নতুন একদম নতুন 6 দাঁত। আচ্ছা, কয়টা বাচ্চা দিছে? এটা একটাই বাচ্চা দিছে, এটা ওর বাচ্চা। এর আগে আমাদের পাঠি বাচ্চা না পাঠা বাচ্চা? এটা পাঠা বাচ্চা। পাঠা বাচ্চা কতদিন হয়েছে? ওর বয়স মাত্র 17 দিন হয়েছে। 17 দিন। এখন যদি বাচ্চাটা সহ মার দাম চাবেন কত টাকা? এটা ভাই নিতে হলে 1,30,000 টাকা লাগবে। এটা একটু দাম বেশি, কারণ কি? এটা আপনার জাত এবং কোয়ালিটি এটার উপরে ডিপেন্ড করে দাম। এটা কোয়ালিটি একটু ভালো বেশি? হ্যাঁ, এটা কোয়ালিটিটা খুবই ভালো। তারপরে তো আলোচনা করা যাবে। আলোচনা বলতে ভাই, হ্যাঁ আলোচনা অবশ্যই একটু তো করা যাবে, সমস্যা নাই। আচ্ছা চলেন, তারও দেখি। নি ভাই, আমরা আরেকটা বাচ্চা সহ দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই মেউতি তোতা। মেউতি তোতা? জি। এটা পার্থক্য কি মেন তোতার সাথে? এটা আপনার পার্থক্য হচ্ছে আপনার মুখের ব্যান, তারপরে হাইট, তারপরে কান, এগুলো ডিফারেন্স হয়। আচ্ছা, তাহলে বাচ্চারও অনেক সময় ডিফারেন্স হয়, কারণ হচ্ছে আপনার তোতাপুরি সবগুলো কিন্তু 2টা করে বাচ্চা দেয় না, 100 তোতা 2টা কিন্তু বাচ্চা সব সময় দেয় না, একটাই দেয় বেশি, বেশিরভাগই একটাই দেয়। ওর বাচ্চা এই যে এখন ওই যে দেখতে পারতেছেন, ওর বাচ্চাও আছে একটা, ঠিক আছে? এটা যদি কোনো দর্শক নিতে চায় বা কেউ যদি নিতে চায় তাহলে এটা 1,00,000 টাকা পড়বো বাচ্চা সহ। আচ্ছা, কিছু বাচ্চা সারা ছাগল দেখি আপনার? আচ্ছা ঠিক আছে। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ক্রস জাতের? হ্যাঁ, এটা ক্রস ভাই, এটা হরিয়ানার ক্রস, যমুনার সাথে? জি জি। আচ্ছা,
এটা নতুন ছয় দাঁত, এটা গাব আছে ভাই, এটা হচ্ছে আপনার দুই মাস দশ দিন। আগে বিয়ান কয়টা দিছে? আগে বিয়ান দুইটা, আমাদের এখানে দুইটা বিয়ান দিছে। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? আর এটার একটা স্পেশালিটি হচ্ছে আপনার ওর বাচ্চা তিনটা করে হয়, তিনটা হয় ক্রস দেখে। হ্যাঁ, ক্রস দেখে তিনটা করে হয়। এটা যদি কোনো তো ভাই নিতে চায় তাহলে এটা চল্লিশ হাজার টাকা পড়বো। চল্লিশ হাজার? জি, তোতা হচ্ছে এক লাখ, ক্রস হচ্ছে চল্লিশ হাজার, অনেক ডিফারেন্স। জি জি। আচ্ছা, তো জনি ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও ভাই তোতাপুরি। তোতাপুরি, এটা কি হান্ড্রেড তোতা? হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড তোতা। এই যে আপনি ওর মুখের ব্যান্ডটা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা ভাই নতুন চার দাঁত। নতুন চার দাঁত। আচ্ছা, এটা কি এখন গাব? হ্যাঁ, এটা গাব আছে। কয় মাসের গাব? এটা আপনার দুই মাস সতেরো আঠারো দিন হয়েছে। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত এখন? এটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে এটা পঁচাত্তর হাজার টাকা পড়বো। পঁচাত্তর হাজার, তারপরে আলোচনা করা যাবে? না, এখানে এটা আলোচনা আর করা যাবে না, এটা ফিক্সড। তারপরে দু এক হাজার টাকা যদি কেউ কম দেয় তাহলে ওটা আলাদা হিসাব। আচ্ছা, চলেন তারও দেখি। তো ভাই আমরা একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই বিটলের ক্রস আর কি। এটা হান্ড্রেড বিটল না, হান্ড্রেড বিটল না, হান্ড্রেড বিটল না। হান্ড্রেড বিটল হলে আপনার সব কিছুই ঠিক ছিল, যেমন ওর পায়ের মধ্যে আপনার কবজির মধ্যে দুইটা ভাঙা থাকতো, আর হচ্ছে আপনার চোখের কালারটা মার্বেল হইতো, ক্যাট সাইজ যেটাকে বলে আর কি। আচ্ছা, এটা কয় দাঁতের ছাগলটা? এটাও ছয় দাঁতের। এটাও ছয় দাঁত। আগে বিয়ান দিছে কয়টা? আমাদের এখানে এর আগে বিয়ান দিছে দুইবার। আর এখন কি গাব? হ্যাঁ, এখন গাব আছে। কয় মাসের গাব? শিওর গাব। এটা তিন মাস দশ দিন। তিন মাস দশ দিন। এটা দাম চাবেন কত টাকা এখন? এটা ভাই কেউ যদি নিতে চায় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। পঁয়তাল্লিশ হাজার। আলোচনা করতে পারবে? হ্যাঁ, একটু সুযোগ আছে। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই তোতার ক্রস। তোতার ক্রস। এটা কয় দাঁতের? এটাও ছয় দাঁতের। আপনার এটা গাভিন, এটা আপনার পেট দেখলেই বোঝা দেবো, একদম পুরো অল্প আর অল্প কিছুদিনের মধ্যে বিয়ে দেবো। আচ্ছা, কতদিন? এটা হচ্ছে আপনার চার মাস হয়ে গেছে, চার মাস ওভার। চার মাস ওভার। তো এটা এখন দাম চাবেন কত টাকা? এটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্সড রাখা দেবো চল্লিশ হাজার টাকা। ফিক্সড চল্লিশ হাজার। জি। আচ্ছা, চলেন। তো আপনার এখানে কিছু পাঠা আছে, আমরা পাঠাগুলো একটু দেখি। আচ্ছা, ঠিক আছে। তো জনি ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই হরিয়ানা ক্রস। হরিয়ানা ক্রস। কয় দাঁতের ছাগলটা? এটাও ছয় দাঁত। ছয় দাঁত। আগে বিয়ান কয়টা দিছে? আগে বিয়ান আমাদের এখানে একটা দিছে। একটা? এটা কি দ্বিতীয় বিয়ান না আরো বেশি? এটা আমাদের এখানে, আমি পূর্বে কয়টা বিয়ান দিছি এটা আমি সঠিক জানি না, তবে আমাদের এখানে এর আগে একটা বিয়ান দিছে। আচ্ছা, এটা কয় মাসের গাব বর্তমানে? এটা আছে আপনার আড়াই মাস প্লাস। আড়াই মাস প্লাস। এটা কি শিওর নাকি না? হ্যাঁ, একশো পার্সেন্ট শিওর, আমাদের এখানকার পাঠা দিয়ে বিট করানো। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটা ভাই কোনো ভাই যদি নিতে চায় তাহলে এটার দাম পড়বো আপনার পঁচিশ হাজার টাকা ফিক্সড। পঁচিশ হাজার। জি। তো চলেন এরকম আরও কিছু দেখি। তো জনি ভাই মাশাল্লাহ খুব সুন্দর একটা পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই তোতাপুরি। এটা তোতাপুরি। কয় দাঁতের পাঠাটা? এটা কিন্তু রাজস্থানি তোতা ভাই, তোতার মতো অনেকগুলো কোয়ালিটি আছে, তবে এটা রাজস্থানি তোতা। এটা সম্পূর্ণ দুই দাঁত, এই যে দেখেন আপনি দাঁত দেখলে চেক করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত মাত্র হয়েছে। হ্যাঁ, এটা দুই দাঁতের একবারে অল্প বয়স, একদম নতুন। হুম, এটা দিয়ে কি এখন বিট করাতে পারেন? হ্যাঁ, এটা দিয়ে আমরা বিট করাতেছি, রানিং বিট করাতেছি। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটা যদি ভাই কেউ নিতে চায়, কোনো খামারে যদি নিতে চায় তাহলে কোনো খামারের জন্য খুবই ভালো হবে। এটা এক লক্ষ দশ হাজার টাকা রাখা দেবো। এক লাখ দশ হাজার। জি। তারপর আলোচনা করা যাবে? আলোচনা, হ্যাঁ, অল্প কিছু স্যাক্রিফাইস করা যাবে, সমস্যা নেই। পাশি আমরা আরেকটা যমুনাপুরি দেখতে পাচ্ছি, বিশাল বড়। হ্যাঁ, তো ওইটা কয় দাঁতের? ওটা ছয় দাঁতের। ছয় দাঁত। ওইটা দিয়ে কি বিট করান এখন? হ্যাঁ, ওইটা দিয়ে আমাদের যমুনা বা সাগি আছে ওগুলার বিট করাই। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? ওইটা ভাই যদি কোনো ভাই নিতে চায় তাহলে ওটা এক লাখ বিশ হাজার টাকা লাগবে। এক লাখ বিশ হাজার। আচ্ছা, তো এই যে জনি ভাই আপনার এখানে তো অনেকগুলো ছাগল দেখলাম, বাচ্চা সহ পাঠা সহ। এখন যদি কোনো দর্শক আমার এখান থেকে পছন্দ করে তাহলে কীভাবে নেবে? অবশ্যই স্ক্রিনে দেওয়ানো যে নাম্বার আছে, নাম্বারের সাথে আমাদের সাথে যোগাযোগ করবে, ও ওইভাবে আমাদের এখানে আইসা দেখেও নিতে পারবে, কোনো সমস্যা নাই। অথবা যদি কোনো দূর দূরান্ত থেকে লোক আসে, তাদের যাতায়াত যে ব্যবস্থাটা, যেমন ধরেন গাড়ি লাগবো, গাড়ি আমরা এখান থেকে ঠিক করে দেবো, সমস্যা নেই। আচ্ছা, সব কিছু ব্যবস্থা করে দেবেন আপনারা ইনশাআল্লাহ? সবচেয়ে ভালো হচ্ছে আপনার খামারে আইসা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিতে পারবে। জি। আচ্ছা জনি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের যে মহৎ উদ্দেশ্য জনগণের কর্মসংস্থান সৃষ্টি করা, সেই লক্ষ্যে এগিয়ে যান। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকেও এবং আপনার চ্যানেলকেও। আর অবশ্যই আমি দর্শকদেরকে বলবো যে আপনার চ্যানেলকে সবাই যাতে সাবস্ক্রাইব করে এবং একটা করে লাইক দিয়ে দেয়। থ্যাংক ইউ। ওকে।